এটা হচ্ছে আমাদের একটা বাড়ির সদস্য, নাম এনার জ্যাঙ্কো। আর ইনি প্রচণ্ড পরিমাণে বদমাইশ আর রাগী, হাত দিলেই কামড়াতে আসবে। আর এটা হচ্ছে ওনার মিসেস ম্যাঙ্গো। ইনি খুব শান্ত প্রকৃতির, এনার খুব একটা অসুবিধা নেই কারোর সাথে, বাট এনার সামনে যদি হাত দেওয়া হয় তাহলে ইনি কাউকে ছেড়ে কথা বলবেন না। প্রথম ইন্ট্রোডাকশন আমাদের পেটসের দিলাম, ছোট ছোট দুটো পেটস, যেটা ইন্ট্রোডাকশন ভূষণ ফ্যামিলির তরফ থেকে প্রথম ইন্ট্রোডাকশন দিলাম। পরের সব ইন্ট্রোডাকশনগুলো বাকি আমি দেবো এক এক করে আমার ফ্যামিলি মেম্বার্সদের, কেন আমার অনেকগুলো ফ্যামিলি মেম্বার্স আছে, তাদের ইন্ট্রোডাকশন আমি দেবো আমার চ্যানেলে।